আমি ভাই কি চাই কিছু খাই না দেখতে তো অনেক সুন্দর লাগতেছে কালার চিকেনের। এই যে আজকে আমরা সবাই বাইরে বসে গ্রিল পার্টি চলতেছে। হ্যাঁ আপনি ডিউটিতে নামে বলছেন? হ্যাঁ হঠাৎ মনে পড়লো কেন। এই যে এখানে গ্রিল করা হবে, কয়লা পোড়ানো হচ্ছে। না ডিউটি এটা তেল লাগে না এক ম্যাচ হেরা 2 ম্যাচ দেখছি আমি, এক ম্যাচ বিশ্বকাপ ফুটবল এসএনএ